পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব। সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবি গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে। মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এইসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন। গায়ের শরীর পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন। সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারের ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এই জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা হলো না। এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই। মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে। বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে। মনে থাকবে, মনে থাকবে। শুভ দাসগুপ্ত। শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, খুশির জোয়ারে ভেসে যায়নি বাড়ি ঘর উঠোন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। কন্যাবতী মাতার কোনো গর্ব নেই, অহংকারও নেই। যেন রেজাল্টটা ভালো, তবে ততটা মুখ করে বলার মতো নয়। ছেলে জন্মালে যেটা হতে পারত অনায়াসেই, তাই শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, আহ্লাদে আটখানাও হয়ে পড়েনি কোনো নিকটজন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। মেয়ে মানে দুশ্চিন্তার বোঝা, বাবার কপালে ভাঁজ, মায়ের চোখে সদা সর্বদা আতঙ্ক।
পশ্চির কুনজোর, বন্ধু বান্ধবের মাঝখানে নানা দোলাচল। মেয়ে মানে খরচ, কেবল খরচ, আর নেই। তাই যখন এক মেয়ের জন্ম হলো, হইচই হলো না একটুও। মেয়েদের অন্নপ্রাশন হয় না, হতে নেই, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চব্যঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ, আহার। মেয়েরা তো উচ্ছিষ্টে বাঁচে, স্বামীর উচ্ছিষ্টে, পুত্র কন্যার উচ্ছিষ্টে। সবার খাওয়া শেষ হলে মেয়েরা খেতে বসে, একা একা, নিজেকেই বেড়ে নিতে হয়। কেউ বলে না, আর এক টুকরো মাছ দেব, একটু ভাত না। মেয়েদের পাই পাই খরচ, বিয়ে দাও খরচ, বিয়ে হলে সন্তান আসবে খরচ, সন্তানকে বড় করতে হবে খরচ। তাই মেয়েরা যখন জন্মায় তখন উল্লাস নয়, আনন্দ নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা। মেয়েরা নিরাপত্তাহীন, তাদের নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদ প্রবণ, তাদের সামলাতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে, ঈর্ষা করে, তাই মেয়েদের শাসন করতে হয়। বেঁধে ফেলতে হয় নানা নিয়মে, নানা অজুহাতে, নানা অকারণ শৃঙ্খলে। তবু সেই মেয়েরাই গর্ভে ধারণ করে পুরুষ প্রাণ। অমন যে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তারও গর্ভধারিণী আর পালনকারিণী দুজন মানুষই মেয়ে। বিদ্যাসাগর থেকে রবি ঠাকুর, লেনিন থেকে ফিদেল কাস্ত্রো, কেউ আকাশ থেকে নেমে আসতে পারেননি। মাতৃগর্ভ থেকেই তাদের আবির্ভাব। তবু মেয়েরা জন্মালে পরিবারে আনন্দ জাগে না। বাবার কপালে ভাঁজ বাড়ে, বাড়তে থাকে, মায়ের বুক কাঁপে, কাঁপতে থাকে। তাই মেয়েরা যখন জন্মায় তখন শাঁখ বাজে না, উলুধ্বনি জাগে না, সরগম হয়ে ওঠে না কোনো ঠিকানায়। যদিও অসুর দলনের লগ্নে সমস্ত পুরুষ দেবতাদের মিলিত শক্তিতে যিনি দুর্গতি নাশিনী দুর্গা হয়ে, দশপ্রহরণ ধারিণী মা হয়ে ত্রিশূল হস্তে এগিয়ে আসেন দিগন্তের রণদুন্দুবি বাজিয়ে, তিনিও মেয়ে। কাল্পনিক সেই মহিলার জন্যে শরতে শাঁখ বাজে। ঘরে মেয়ে জন্মালে শরতে কি শীতে কোথাও কখনো শাঁখ বাজে না। নমস্কার। অপূর্ব। কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উতলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী। ধর ধর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে বসে, ফুলিয়া ফুলিয়া ভেঙিল শরীর, গরজি উঠেছে দারুণ রসে। হেতায় হোতায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাড়ি খেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাধে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল তারা। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রাম ধনু আঁখা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরানো ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব,
হেসে ফলফল, কে ফলফল, তালে তালে দেবতানি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর, একই কারাগার ঘোর, ভাং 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 কারা, আঘাতে আঘাত কর, উড়ে কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। বাহ, অপূর্ব অপূর্ব। কবি সুবোধ সরকারের কবিতা শাড়ি। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে 3টি ময়ূর, যেন 3 দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রঙ যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা 3টি ছেলে এসে দাঁড়ালো। স্বামী তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি। ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে 6 তলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থান এক ঝটকায় খুলে নিল 3 জন। পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও। পিছনে 3 জন। সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। আর নাট্যাংশটা হচ্ছে জয় সিংহের একটা সংলাপ। এটা বলি দেয়া বা না দেওয়ার দ্বন্দ্ব, সেটা প্রথম সবাই জানেন। সেখান থেকে বলছি, দেবী আছো, আছো তুমি দেবী, থাকো তুমি এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে। যদি থাকো কণা মাত্র হয়ে, সেটা হতে ক্ষীণতম সারে সাড়া দাও, বড় মোড়ে বৎস আছি। নাই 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 দেবী, নাই নাই, দয়া করে থাকো ওই মায়াময়ী মিথ্যা। দয়া কর জয় সিংহে, সত্য হয়ে ওঠ। আজ জন্মের ভক্তি মোর, আজ শৈশব প্রেম, তোর প্রাণ দিতে নারে এত মিথ্যা তুই। এ জীবন
তারে দিলি জয় সিংহ, সব ফেলে দিলি, সত্য শূন্য, দয়া শূন্য, মাতৃ শূন্য, সর্বশূন্য মাঝে। অপর্ণা, আবার এসেছিস? তাড়ালে মন্দিরের বাহিরে, তবু তুই অনুক্ষণ আশেপাশে চারিদিকে ঘুরিয়া বেড়াস, সুখের দুরাশা সম দরিদ্রের মনে। সত্য আর মিথ্যায় প্রভেদ শুধু এই, মিথ্যায় ডাকিয়া দিই মন্দিরের মাঝে বহু যত্নে, তবু সে থেকেও থাকে না, সত্যের তাড়ায় দিই মন্দিরের বাইরে, তবু সে ফিরে ফিরে আসে। অপর্ণা, যাসনি তুই, আজ আমি তুলে ফিরাবো না। আয়, এইখানে বসিত হয়ে অনেক হয়েছে রাত, কৃষ্ণপক্ষ শশী উঠিতেছে তর্গন্তরালে, চরাচর শক্তিমগ্ন, শুধু মোরা তুমি নিদ্রাহীন। অপর্ণা, বালিকা বিষাদময়ী, তরুকে গেছে ফাঁকি দিয়ে মায়ার দেবতা, রক্ত চাই। স্বর্গের ঐশ্বর্য ত্যাজিয়া এই ধরাতলে তাই কি এসেছো? তাই এই ধরাতলে তাই কি এসেছো? সেটাই জীব নেই কেহ, মায়া নেই, জীব রক্ত নেই, ব্যথা পাবে হেন কেহ নাই। তাই মৃগয়া করিতে আসিয়াছে এই ধরাতলে, যেখানে নির্ভয়ে বিশ্বাস যোগে বাসা বেঁধে আছে মানবের ক্ষুদ্র পরিবার। অপর্ণা, বালিকা, দেবী নাই, থাক দেবী। অপর্ণা, জানিস কিছু সুখ ভরা, সুধা ভরা কোনো কথা? শুধু তাই বল, যা শুনিলে মুহূর্তে অতলে মগ্ন হয়ে ভুলে যাও জীবনের তাপ। মরণ যে কত মধুরতাময়, আগে হতে পাবো তার স্বাদ। বল রে অপর্ণা, ওই মধু কণ্ঠে তোর, ওই মধু আঁখি রেখে মোর মুখ পানে, যা শুনিলে এই স্তব্ধ রজনীতে, এই বিশ্বজগতে অন্ধকারে এই স্তব্ধতা মাঝে বল রে অপর্ণা, যা শুনিলে মনে হবে চারিদিকে শুধু ভালোবাসা বাঁচিতেছে, আর কিছু নাই, আর কিছু নাই। পূর্ণিমার সুপ্ত রাত্রে রজনীগন্ধার সময় এটি জড়িয়ে গেছে।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে যায় নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মা। বাংলায় আমার তৃষ্ণার জল একটু শেষ করুন। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল একটু শেষ করুন। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার ছন্দমের অনুষ্ঠান আর ছন্দমকে নিয়ে দু চার কথা হবে না, এটা কখনো হয়? হ্যাঁ, ছন্দম নিয়েই আমার একটা ছোট্ট কবিতা, সংস্কৃতিতে ছন্দম। আসুন সবাই করি সার্থক সঞ্জয় বাবুর শ্রম। আসুন সবাই করি সার্থক সঞ্জয় বাবুর শ্রম। ছন্দমের অনুষ্ঠানে জানাই সুস্বাগতম। এমন সংস্কৃতির ছোঁয়ায় সত্যি আমরা ধন্য, এমন সংস্কৃতির ছোঁয়ায় সত্যি আমরা ধন্য। আজকে মোদের মিলন শুধু ছন্দমেরই জন্য। চলে ছন্দম আপন গতিতে, লয়ে সুর তাল ছন্দ, সবাই সমান, হয় না বিচার, কে ভালো কে মন্দ। নাচ গান আবৃত্তি গল্পে, শ্রুতি নাটকের খেলা, নবীন প্রবীণ মেলবন্ধনে এ এক মিলন মেলা। সুপ্ত জ্ঞানের বিকাশ সাধন ছন্দমেরই লক্ষ্য। সুপ্ত জ্ঞানের বিকাশ সাধন ছন্দমেরই লক্ষ্য। সংস্কৃতির এই প্ল্যাটফর্মেই সবাই হবে দক্ষ। অপসংস্কৃতির খেলা চলছে বাংলা জুড়ে, অপসংস্কৃতির খেলা চলছে বাংলা জুড়ে। ফেরাবে হাল শীঘ্রই ছন্দম কৃষ্টির শব্দ সুরে। ছন্দমের সংস্কৃতির ছটা লাগবে যাহার প্রাণে, আসবে ছুটে জানবে না সে কোন অদৃশ্য টানে। নিতে গীতে আবৃত্তিতে চাই এক শক্ত লাঠি, নৃত্যে গীতে আবৃত্তিতে চাই শক্ত এক লাঠি। উদীয়মান শিল্পীর কাছে ছন্দ নিয়ন কাঠি। আজ যে আছে মুখ লুকিয়ে, আজ যে আছে মুখ লুকিয়ে গ্রাম শহরের কোণে। ভবিষ্যতে বড় হওয়ার স্বপ্নের জাল বুনে। যাবে না তার জীবন বৃথা সত্যিকারের কর্মে, যাবে না তার জীবন বৃথা সত্যিকারের কর্মে। পাই যদি একবার সন্ধান সে ছন্দমের প্ল্যাটফর্মে। গুটি গুটি পায়ে যাহার শুরু এ পথ চলা, গুটি গুটি পায়ে যাহার শুরু এ পথ চলা। ছন্দম যার নামে জানি যায় কতই কথা বলা।
ছিল একদিন ছোট্ট চারা, আজকে ফুলে ফলে, হ্যাঁ ছন্দম। ছিল একদিন ছোট্ট চারা, আজকে ফুলে ফলে, দেখি মহীরুহ বৃক্ষ, আমরা আছি তার ছায়া তলে। ধন্য আমরা এই ভাবনায়, ধন্য আমরা এই ভাবনায়, ছন্দমের এক অংশ। ধন্য আমরা এই ভাবনায়, ছন্দমের এক অংশ। চলছে বেড়ে ক্রমান্বয়ে সংস্কৃতির এই বংশ। কাল যে ছিল এক অজানা, আজ সে পরিচিত। কাল যে ছিল এক অজানা, আজ সে পরিচিত। নিয়ন কাঠির ছোঁয়ায় সবাই ছন্দমেতে প্রীত। আসবে যাবে ক্রমাগত, আছে কত শিল্পী। আসবে যাবে ক্রমাগত, আছে কত শিল্পী। ছন্দম তার আপন পথে চলবে অবিরত। বদলে যাবে এই পৃথিবী, বদলে যাবে মানুষ। বদলে যাবে এই পৃথিবী, বদলে যাবে মানুষ। বদলাবে না ছন্দম জানি, নয়তো সে ঠুনকো ফানুষ। অনেক বাধা বিপত্তিতেও ছন্দম অম্লান। অনেক বাধা বিপত্তিতেও ছন্দম অম্লান। খুশি সবাই আজকে প্রথম ছন্দমের অনুষ্ঠান। সামনে থেকে পিছনে সিট একটিও নেই খালি। সামনে থেকে পিছনে সিট একটিও নেই খালি। ছন্দমের তরে হোক একবার জোর করে হাত তালি। সবাইকে নমস্কার ছন্দমের পক্ষ থেকে। শুভ দাশগুপ্তের কবিতা প্রেম। 4 অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো। তখন বিকেল ঘনিয়ে আসছে, বাতাসে শীতের আমেজ। 10 অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে। সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো। 30 অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল। 12 ডিসেম্বর গোলাপ গাছে কুঁড়ি ধরল। মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো, কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই? তোমার চেয়েও সুন্দরী আছে কত। আমার বাবার প্রচুর অর্থ তাই? তোমার বাবার চেয়ে বড়লোক এখানে কম আছে। তাহলে? ভালোবাসি ভালোবাসি, তার আবার কারণ হয় না। মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো। সবাই এক বাক্যে বুঝিয়ে দিল, ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই, সেটা না বুঝে বেশি এগোস না। 3রা জানুয়ারি মেয়েটি বলল, আমার কাছে কি চাও? কই, চাইনি তো কিছু। ভালোবাসো অথচ চাও না, তাহলে? না চাহিলে যারে পাওয়া যায়, তেয়া গিলে আসে হাতে। এ তো গান। শুধুই গান? তাছাড়া কি? কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন? ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই, চাইবো কেন? তুমি সত্যি অদ্ভুত। 10 ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে। ছেলেটি বলল, আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি। সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে। অসামান্য অনন্য সে নাচ। ধ্যাৎ, কাল সারা রাত আমি ঘুমিয়েছি। আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত। তোমার বাঁশি একদিন শুনতে হবে। 12 মার্চ ছেলেটি বাঁশি বাজালো। মেয়েটি শুনল। সময় থমকে রইল অনেকক্ষণ। বাঁশি যখন থামল, মেয়েটির 2 চোখ ভরা জলে।
বলল, বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে, তারাদের পাশে আমি নাচছি, আকাশে ফুলের গন্ধ। ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন। সে কি, কেন? বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে। তাহলে ভাবছি। 16 এপ্রিল মেয়েটি বলল, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন। আমি জানি। স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি? না। তাহলে তুমি তো আমাকে হারাবে। তোমায় পাইনি তো কখনো। 5ই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতেই মেয়েটি এসে বলল, ভালো আছো তো? এখন আর স্বপ্ন দেখছো না তো? দেখছি আরো সুন্দর সব স্বপ্ন। তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি। বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি। বন্ধুরা এক বাক্যে বলল, বাঁশি বাজানো, স্বপ্ন দেখা সব ব্যাকডেটেড, সৃষ্টি ছাড়া। তুই আর লোক পেলি না? তুই এত রূপসী, তোর এত উজ্জ্বল প্রসপেক্ট। ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে। উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন। 7ই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করল, তুমি সত্যি কি চাও বলো তো? তুমি আরো সার্থক, আরো সুন্দর হয়ে গেছো। ব্যাস, আর কিছু না? আর চাই স্বপ্ন দেখতে। ও, স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না? না। তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে। 12ই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক। সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো। 13ই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল। 14ই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে। 20শে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল। সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি পানি নিয়ে গেল। যাবার আগে বন্ধুদের বলে গেল, স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো, অনেক মধুর। স্বপ্ন দেখে কেবল বোকারা। 4 অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন। শূন্য টবে তখন কয়েকটা পোকা, কয়েকটা মাছি। আমরা কেউ জানি না ওগুলো পোকা, মাছি নাকি ছেলেটির স্বপ্ন। আমরা ঠিক জানি না, আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। নমস্কার। নমস্কার।